মাশাআল্লাহ, চারটা জিরা গড়ার নর। চারটা কেমন হয়েছে জানাইবেন। চারটা নরই কিনা হাট থেকে নিয়ে আসছিলাম। চারটা নর, দেখি কি হয়। চাইরোড আল্লাহ দিয়ে বাছায় পাল্লা দেওয়া হয়েছে 21 কিলো করে ইনটেক। বাকিটা আল্লাহ পাক জানে সামনে কি করে। দুঃখের ব্যাপার, 2 জোড়া বাচ্চা কিনা আনছিলাম, চাইরোটা নর হয়ে আছে, বলতি মাদি নাই।